বাবা, এটা তো উড়ে যাবে। তাই উড়ে যাও আন্টি বলতেছে আমি ওর কাছে ছোট মানুষ বসে ছোট মানুষ আমাকে মানে করোনা টিকা দিতে গিয়ে ছোট মানুষ ভেবে ফাইজার টিকা দিয়ে দিয়েছে সুজন, হ্যাঁ সুজন। আর তোমাকে শার্ট নেওয়ার জন্য তো দেখি কি শার্ট আমাকে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে হচ্ছে কত তারিখ আমি ভুলে গেছি, বাট এখন হচ্ছে সন্ধ্যা 6টা বাজে। আমি রেডি হয়েছি, তো আপনাদের ভাইয়া আসবে আমাকে নিতে। আমি ওর সঙ্গে বাইরে যাব, মূলত কিছু কেনাকাটা করার জন্য যাচ্ছি। তো কি কি কেনাকাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা ছাড়াও আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এই রিংটাকে একটু ছোট করতে হবে। এটা আপনাদের ভাইয়া আমাকে গত বছর বার্থডেতে দিয়েছিল। তো মানে এটা আমি কখনো পরতে পারিনি, কারণ এটা অনেক বেশি লুজ হয় আমার হাতে। তো সারপ্রাইজ গিফট ছিল, এই জন্য আসলে আমার হাতের মাপ না নিয়েই তো আমার হাতের মধ্যে খুব লুজ হয়, পরতে পারি না। তো ভাবলাম একটু কেটে ছোট করে নিয়ে আসি, তাহলে হয়তো পরতে পারবো। তো হাতে পড়ে যাচ্ছি, এতটুকুর মধ্যে কিছু হবে না। আচ্ছা, পরিচয় পর্ব বলে একটা ব্যাপার থাকে, সেটা কখনো করানো হয়নি আপনাদের সাথে। মানে আমার ফ্যামিলিতে কতজন পার্সন আছে, কে কোথায় কীভাবে থাকে সেটা বলা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই ব্যাপারটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া একটা ফ্ল্যাটে থাকি আমাদের বাসায়। অ্যান্ড আমার শ্বশুর শাশুড়ি অ্যান্ড ভাসুর থাকে দুতলাতে আলাদা একটা ফ্ল্যাটে। তো আমাদের বাসার মধ্যে আমি আর আমার হাজব্যান্ড থাকি। ও আসলে সারাদিন বাসায় থাকে না, আমাকে একা একা থাকতে হয়। তো ভাবলাম যতটুকু সময় আমি রান্না বান্না ছাড়া যতটুকু সময় পাই পড়াশোনা বাদে, ততটুকু সময় আমি একটু ভ্লগ করি। এই জন্য মূলত আসলে ভ্লগিংটা স্টার্ট করা। একা একা থাকতে থাকতে আসলে খুব বোরিং লাগে, তো মেনলি এই জন্যই ভ্লগ চ্যানেলটা স্টার্ট করা, যে আমি ক্যামেরার সামনে বসে বসে একটু কথা বলতে পারবো আপনাদের সাথে। মেনলি এটাই কারণ, আর তেমন কোনো ব্যাপার না। বা প্রতিদিন এভরিডে হয়তো বা ব্লগ আপলোড দেওয়া হবে না। আমি চেষ্টা করব সপ্তাহে 3 থেকে 4টা ব্লগ দেওয়ার জন্য। 3টে তো মাস্ট দিব ইনশাল্লাহ, আর বাকিটা জানি না, উপরওয়ালা জানে আমি টাইম পাবো কি না। তো অনেক বকবক করে ফেললাম, এখন যাই। কী কী কেনাকাটা করবো সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, দেখতেই পারবেন। তাহলে চলুন যাওয়া যাক। আপনাকে কিন্তু আজকে আমি ঠিক সম্বোধন করেছি, ভাইয়া বলেছি, অন্যদিন আঙ্কেল বলি তো। না না, আজকে ঠিক বলিস, এই জন্য আমি খুশি আছি। আচ্ছা তাই, প্রতিদিন আঙ্কেল বলি কারণ আঙ্কেলের মতো মাথা গোল, এই জন্য তো আঙ্কেল বলো। মাথা যদি একটু লম্বা হইতে ভাই হবে, তাই না? 3 গজ, তারপর হচ্ছে 2.5 গজ, 3 গজ 3 গজ 6 গজ 6 গজ, আর তারপর 1 গজ 12 গিরা, 7 গজ মানে 7 গজ। এইটা নিতে একটাই। হ্যাঁ একটাই ভালো লাগবে তো, এটা পড়লে আমাকে একটু দেখি। হ্যাঁ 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 ইউটিউবার, ভালো লাগবে দেখি একটু। ঠিক আছে, অনেক সুন্দর বাবা, এটা তো উড়ে যাবে। তাই উড়ে যাও আন্টি বলতেছে। দেখছি ভাইয়া বুঝলাম। এটা আমি হচ্ছে একটা ড্রেস বেক করবো এটা দিয়ে। সুন্দরী মানুষ, ওরে বাবা খুব সুন্দর লাগছে। আমি ওর কাছে ছোট মানুষ বসে ছোট মানুষ আমাকে মানে করোনা টিকা দিতে গিয়ে ছোট মানুষ ভেবে ফাইজার টিকা দিয়ে দিয়েছে। তো আমার ড্রেসের কাপড় নেওয়া শেষ। আমি এখান থেকে টোটালি 11 গজের মতো কাপড় নিয়েছি ফলস সহ। তো এখন আমি ড্রেসের জন্য লেস নিচ্ছি, কারণ ড্রেসটাকে আমি একটু আমার মতো করে মেক করব, তো এই জন্য লেস দরকার আছে। তো এখান থেকে আমি 10 গজের মতো লেস নিয়ে নিলাম। তো এরপর আমি ড্রেসটাকে মেক করার জন্য চলে এসেছি। তো ভাইয়া আমাকে একটু ড্রেসটার ডিজাইনটা দেখাচ্ছে যে কীরকম হবে। তো ড্রেসটা মেক করার পর ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি চলে এসেছি আপনাদের ভাইয়ার শপে। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার শপ। তো আপনাদের ভাইয়া সম্পর্কে বলি, ও আসলে স্টাডি কমপ্লিট করে বিজনেস করতেছে, কারণ ও আসলে চাকরি করতে চায় না, কারণ ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে। বাবা অন্ত প্রাণ বলা যায়। তো ওর বাবাকে ছেড়েও ও একদমই থাকে না। জবের ক্ষেত্রে পোস্টিং বাইরে হতো, এরকম ব্যাপার থেকে ও ডিসিশন নিয়েছে জব করবো না। আর আমার শ্বশুর যেহেতু এগ্রিকালচারের ডিস্ট্রিক্ট ডাইরেক্টর ছিলেন, উনি চাকরির ক্ষেত্রে বিভিন্ন জেলায় জেলায় থাকতেন, তো সেক্ষেত্রে বাবাকে খুব কমই পেয়েছে। তো এই জন্য ও চায় বাকিটা জীবন বাবার সঙ্গে থাকতে, বাবার কেয়ার করতে, আর এই জন্য বিজনেস করতেছে। আর আমি সবসময় ওর ডিসিশনকে সাপোর্ট করি অ্যান্ড রেসপেক্ট করি। তো আমি ওর শপে এসেছি মূলত ছোট ভাইয়ের জন্য শার্ট কিনতে।
আর এই যে আপনাদের ভাইয়া, আর এটা হচ্ছে ওনার শপ। আমি এসেছি আমার ছোট ভাইয়ের জন্য শার্ট নেওয়ার জন্য। তো দেখি কি শার্ট আমাকে দেয়। বেশি দাম দিতে নিবা না, ঠিক আছে? কম দামেই দিব কিন্তু। হ্যাঁ, কত টাকা দিতে হবে শার্টটা? শার্টটার প্রাইস কিনবো না ভাবছিলাম। দেখো বেশি দাম বলে কিন্তু অন্য দোকান থেকে নিবে। কম নিবা? দাও একদম কম হবে না। উনি অন্য কাস্টমারের থেকে আমার চোখের সামনে কম নিল, বাট আমার কাছ থেকে কম নিবে না। এটা কোনো কথা? এখন এই বাচ্চার শার্টটা আমাকে 600 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু কিছু করার নেই, কিনতেই হবে ছোট ভাইয়ের জন্য যেহেতু। এখন আপনাদের ভাইয়ের সঙ্গে আমি যাচ্ছি একটা ফার্নিচারের শপে। তো ওখান থেকে আমি কি কিনবো সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। যাই হোক, একটা সুন্দর গোলাপ, ফুটন্ত গোলাপ পেয়েছি, এটাই আমার। এখন আমরা একটা ফার্নিচারের শপে চলে এসেছি, আর এখান থেকে একটা টি টেবিল নিব। আমরা অলরেডি অনেকগুলো শপ দেখেছি, তবে আমাদের পছন্দ মতো টি টেবিল আমরা পাইনি। তো এখানে এসে আসলে একটা না 2টা টি টেবিল পছন্দ হলো। তো আপনাদের ভাইয়ার পছন্দ ছিল এইটা। এটা বেশ সুন্দর, বাট প্রবলেম যেটা হচ্ছিল সেটা হচ্ছে গ্লাসটা ছোট, আর পাশেরটা হচ্ছে একটু সিম্পল, বাট গ্লাসটা বড়। তো আমি একটু গ্লাস বড়োর মধ্যে চাচ্ছিলাম। তো ফাইনালি আপনাদের ভাইয়া বলল এই বড়টাই নেওয়ার জন্য, তো এইটাই নিব। তো এখন এটা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো টি টেবিল নিয়ে বাসায় চলে এসেছি। তো আসার পরে আসলে মনটাই খারাপ হয়ে গেল, আর তার কারণ হচ্ছে কাচের উপরে অনেকটা দাগ হয়ে গেছে। আর এটা মূলত ওনাদের সার্ভিস টিমের গাফিলতির জন্যই হয়েছে। উপরে অনেকটা দাগ হয়ে গেছে, তার কারণ হচ্ছে উপরে দড়ি দিয়ে শক্ত করে বাঁধা হয়েছিল। তবে উপরে যদি মোটা কোনো কাগজ বা কাপড় দিয়ে দিত দড়ির চারপাশে, তাহলে হয়তো এটা হতো না। আর দাগটা এতটা বেশি গভীর যে এটাকে রিমুভ করার আর কোনো ওয়ে নেই। তো এখন আমি এটাকে ব্যাক পাঠাবো, কারণ এটা আমি নিব না, কারণ এরকম দাগ হয়ে গেছে। ওনাদের কল করেছিলাম, ওনারা বলেছে যে পাঠিয়ে দেওয়ার জন্য। আর ওনাদের শপে এই টি টেবিল আর নেই, মানে রাউন্ড আর কোনো তেমন টি টেবিল নেই। তো এই জন্য আর নেওয়া হচ্ছে না। তো ওনারা পরে যখন নিয়ে আসবে আবার তখন নিতে পারবো, কারণ আমাদের চৌরাঙ্গার মধ্যে অনেকগুলো শপ দেখেছি, আমার পছন্দ হয়নি। এটাই পছন্দ হয়েছিল, তাই এটাই নিয়েছিলাম। এটা পছন্দ হয়েছিল, আর এটাই একটু প্রবলেম হয়ে গেল। তো এটা এখন ব্যাক পাঠিয়ে দিচ্ছি, আর আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।